দর্শক, আমরা আজকে দেখাবো যে আমাদের যদি গাড়ি কখনো রাস্তায় বন্ধ হয়ে যায় হঠাৎ করে, কিন্তু আপনি আসলে জানেন না, দেখা যায় যে অল্প কিছু কাজ আছে যে কাজগুলো করলে আপনি সেখান থেকে হয়তো নিজের হাতেই নিজের প্রচেষ্টায় সেই কাজগুলো আপনি করতে পারবেন। আমরা জাস্ট আজকে প্রথমে যদি কখনো রাস্তায় হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে যায়, আপনি আসলে চেক করবেন যে আপনার তেল এবং গ্যাস। আবার আপনি জানেন যে তেল তেল গ্যাসের এই যে এখান থেকে এখানে আপনি দেখবেন যে আপনার গ্যাস কতটুকু আছে। তারপরে আপনি চেক করার মধ্যে চেক করবেন হচ্ছেন প্লাগগুলো সাধারণত আমরা সাধারণত যদি আপনার গাড়ি গ্যাসের হয়, তো হঠাৎ করে যদি আপনি তেলে চালান, তাহলে দেখা যাবে যে অনেক সময় আপনার আপনার তেলে প্লাগগুলো কালো হয়ে যেতে পারে বা প্লাগে ময়লা ধরতে পারে। তো এই জন্য আপনার গাড়ি হঠাৎ রাস্তায় বন্ধ হয়ে যেতে পারে বা বেশি ইঞ্জিনটা কাঁপতে পারে। তো আপনি সেজন্য প্রথমেই আপনার গাড়ি যদি মোবিল একটু খায়, তাহলে আসলে আরও বেশি বুঝতেই পারবেন যে তখন আপনার গাড়িতে আসলে প্লাগের সমস্যা হয়েছে। কীভাবে আপনি প্লাগগুলো দেখবেন সেটা আমি দেখাচ্ছি। প্লাগগুলোর অবস্থা, আর সাধারণত আপনারা প্লাগ রেঞ্জ একটা এরকম আমি নিজেই বানিয়ে নিয়েছি, আপনারা বানিয়ে নিতে পারেন যে এরকম একটা প্লাগ রেঞ্জ আপনার গাড়ি সবসময় রাখবেন। তাহলে দেখা যাবে রাস্তায় আপনি বিপদে পড়লে আপনি নিজেই, এই যে দেখুন প্লাগের অবস্থা। আমার প্লাগটিতে অলরেডি কালো হয়ে গিয়েছে, কিন্তু প্লাগটা সাধারণত এরকম থাকার কথা না। দেখতে পাচ্ছেন যে একদম ময়লা ধরে কালো হয়ে গিয়েছে। তো আমার গাড়িতে আমি বুঝতে পারতেছি যে প্লাগের কারণে সমস্যাগুলো হয়েছে, ভিতরটার অবস্থা এরকম। তো যাই হোক, প্রাথমিক অবস্থায় এই বিষয়গুলো বাঞ্ছনীয় খেয়াল করা। তারপরে এছাড়া আপনার গাড়ি যদি রাস্তা হঠাৎ বন্ধ হয়ে যায়, সেটার জন্য কারেন্ট দায়ী এবং গ্যাস এবং তেল, এছাড়া কোনো কিছু হওয়ার সুযোগ নেই। তো আপনি এই বিষয়গুলো খেয়াল করলে আশা করি আপনি পারবেন। তো আমরা পরবর্তীতে দেখাবো আরও কিছু টিউটোরিয়াল। রাস্তায় হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আপনি আপনার ডিস্ট্রিবিউটার, এটা হচ্ছে কারেন্ট সাপ্লাই করে আপনার গাড়িতে, ডিস্ট্রিবিউটার আপনার এখান থেকে এটার কারণেও হতে পারে। সেকেন্ড আপনার তেল যদি কোনো রেঞ্জ থাকে যে আপনার তেলের কারণে প্রবলেম আছে, তাহলে আপনি এই নাটটাকে লুজ দিতে পারেন। একবার লুজ দিলে কী হবে, আপনার তেলটা যদি হাওয়া ধরে থাকে এবং প্রবলেম হয়ে থাকে অটো গাড়িতে, তাহলে গিয়ে তেলটা বের হয়ে যাবে। তো আপনি এটা খুললেই বুঝতে পারবেন যে আপনার তেল আসতেছে কি না। এ হচ্ছে আপনার প্রাথমিক। আর এছাড়া আপনি আপনার গাড়ির স্টার্ট বন্ধ হওয়ার পিছনে আপনি এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন ফিউজের মধ্যে। এখানে এটা যদি এরকম হকির হয়, তা আপনারা এটা যদি দেখেন যে হ্যাঁ কোনোভাবে ছিঁড়ে গেছে পুড়ে গেছে, তখন আপনি এটাকে সরাসরি 2 তার দিয়ে জোড়া দিতে পারেন। এই তার 2 তারগুলো দিয়ে এটা এবং এটা। আর এটা হচ্ছে আপনার গাড়ির সেটের জন্য, এটা হচ্ছে আপনার লাইটের জন্য। আমরা লাইট বন্ধ হয়ে গেলেও আপনি এই জিনিসটা আপনি দেখতে পারেন। আর এইগুলো হচ্ছে এসির ফাংশন, আর ব্যাটারি তো ফাংশন আপনারা জানেনই। তো এই হচ্ছে প্রাথমিক বিষয়গুলো। আপনি আশা করি দেখলে এই প্লাগের বিষয়গুলো এবং গ্যাসটা যদি আপনার দেখা যায় আপনার গ্যাস কোনো কারণে গ্যাস আছে তেল নেই, তখন আপনি ইচ্ছে করলে ডাইরেক্ট গ্লাসের সাথে এটা লাগিয়ে আপনারা করতে পারেন। তো পরবর্তীতে আমরা আরও কিছু টিউটোরিয়াল দেখাবো এই গাড়ির কিছু সমস্যাজনিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।